আজকে তো আমরা ডিনারে খাবো অনলি ইয়েলো এন্ড গ্রিন কালারের খাবার। আর আমি তো আজকে আমার ইয়েলো সোয়েটারের সাথে একটা ইয়েলো কালারের ক্লিপও পরে নিয়েছি। এন্ড আমি তো পরে নিয়েছি একটা প্রপার গ্রিন কালারের টি শার্ট, আর সাথে তো আমি গ্রিন কালারের খাবারও পেয়ে গেছি, গ্রিন কোরিয়েন্ডার রাইস। বাট আমি তো এদিকে মেনু কার্ডে বুঝতেই পারছিলাম না যে কোনটা ইয়েলো কালারের খাবার, তাই জোম্যাটো সার্চ করে অর্ডার করে দিই ভুটানিজ গ্রেভি নুডল স্যুপ, যেটা তো ছিল একদম প্রপার ইয়েলো কালারের। আর সাথে তো এই নুডল স্যুপটা খেতেও দারুণ টেস্টি ছিল। এন্ড আমার অর্ডার করা এই গ্রিন কোরিয়েন্ডার রাইসের কালারটা তো আমার টি শার্টের কালারের সাথে পুরোপুরি ম্যাচিং হয়ে গেছে। এন্ড সিরিয়াসলি এই রাইসটা খেতে তো ছিল সুপার ইয়াম্মি। তো ডিনার সেরে তারপর আমরা দুজনে চলে এসেছি একটু পান খেতে। আর গৌরব তো নিয়েছে গ্রিন কালারের একটা নর্মাল মিঠা পান। বাট চন্দ্রানীর তখন চোখে পড়ে এখানে আছে ইয়েলো কালারের পান। তো আমি তো আমার জন্য ইয়েলো কালারের পান নিয়েও নিয়েছি। আর আজকে তো ফার্স্ট টাইম কালারফুল পান খেলাম, আর এটা খেয়ে আমাদের আজকে চ্যালেঞ্জটা কমপ্লিট করলাম।